সো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন উদ্দেশ্যে হতে যাচ্ছে। তো আজকে কথা বলবো এই মনবেক্সের বোনাস গিভওয়ে নিয়ে, এবং এইটা লিস্টেড হবে কিনা এবং কোন টোকেনটা আপনারা আর্নিং করতে পারবেন, সকল তথ্য আজকের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, দেখেন এইখানে বড়োভাবে লেখা আছে বোনাস গিভওয়ে, দেন মনবেক্স। এইখানে সরাসরি দেখেন, একটু ভালো করে দেখেন ফ্রেন্ডস, দেখেন রাউন্ড 2 লেখা আছে। তাহলে এখন আমরা এখানে বুঝতে পারছি যে এখন রাউন্ড 2 চলছে এবং তারা ফার্স্ট রাউন্ডটা শেষ করে ফেলেছে। এটা বিনান্সের অফিসিয়াল একটা সাইট, বিনান্স অফিসিয়ালভাবে এইটা অ্যানাউন্সমেন্ট করেছে। তো আমাদের এইখানে কাজ কি, আমাদের এই যে বোনাস গিভওয়ে লেখা আছে, দেন আমরা যদি এইখান থেকে টাস্ক অপশনে একটা ক্লিক দিই, তাহলে এখানে দুইটা অপশন অ্যাড করেছে, এক্সপ্লোর টাস্ক পর্যন্ত এখানে তারা অ্যাড করেছে। তো এইটা আমরা বাদ দিলাম। তো আমরা বোনাস গিভওয়েতে অংশগ্রহণ করার জন্যে আমাদের সর্বনিম্ন হলেও 25,000 টোকেন লাগবে। দেন আমার কাছে, এটা আমার আরেকটা অ্যাকাউন্ট, আমার কাছে 20,000 টোকেন আছে, কিন্তু আমার লাগবে 25,000 টোকেন। আমরা এই টোকেনটা কিভাবে আর্ন করব আপনাদের সরাসরি দেখাই দিই। দেন আমরা এইখান থেকে গেম অপশন একটা ক্লিক করি, প্লে গেম ইয়োর অ্যাটেম্পস অপশন একটা ক্লিক করি। কিভাবে গেম প্লে করবেন আমার এর আগের ভিডিওতে সকল তথ্য আছে, এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যাই হোক, আমরা এইখানে থেকে এখানে একটা ক্লিক করি। আমাদের 6টা কিন্তু গেম এখানে আছে। কিছু সময় পর পর আমাদের এখানে গেমগুলো দেওয়া হয়, এবং আমরা এই গেম খেলার জন্যে আমরা যখনই আমাদের দেখেন এই যে এই একটা দাগ আছে, এটা খুব ইজি। এইটা যখন আমাদের যেই পাস হবে তখন আমরা একটা ক্লিক দেবো। যখন এই যে এই যখনই সোজাসুজি আসবে তখন আমরা স্ক্রিনের যে কোনো এক জায়গায় ক্লিক করলে আমাদের এইটা টেনে নিয়ে আমাদের দেন এইখান থেকে দেখেন পয়েন্ট যোগ হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেইটা হচ্ছে, আপনারা, আমি আগেই বলেছি, টাস্ক অপশনে ক্লিক করে এইটা অবশ্যই 25,000 করে রাখবেন, এবং এরপরে সারপ্রাইজ অপশনে একটা ক্লিক করবেন। দেখেন নিচেই যারা দেখতে পারবেন, আমি সরাসরি দেখা যাচ্ছে, সারপ্রাইজ অপশনে একটা ক্লিক দিবেন। দেন এইখান থেকে লেখা আছে বাইন্ড ইয়োর বিনান্স অ্যাকাউন্ট সাইন আপ। আপনাদের এইখান থেকে কিন্তু বিনান্স অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন বিনান্স অ্যাকাউন্টে কানেক্ট করলে কি কোনো সমস্যা হবে কিনা। তো এটা বিনান্সের নিজস্ব একটা প্রজেক্ট, এইখান থেকে আপনাদের পেমেন্ট করবে, কোনো সমস্যা হবে না, আপনার নির্দ্বিধায় করতে পারেন। তো আমি বিনান্স ইয়োর অ্যাকাউন্ট সাইন আপ ওপর একটা ক্লিক দিব। দেন আমাদের প্রায় বিনান্সে নিয়ে চলে আসবে। আমি আমার মোবাইলের পিনটা দিয়ে দিলাম এখান থেকে। এরপর আবারও একটা পিন চাবে, আমি এই পিনটা এখান থেকে দিলাম। আপনাদের কিন্তু সেমভাবে এইটা করতে বলবে। এবার আপনাদের যদি সরাসরি কানেক্ট অপশনে নিয়ে আসে তাহলে এইখান থেকে কানেক্ট করবেন, এবং যদি এইভাবে দেখায় কিছু সময় এখানে ওয়েট করতে হবে। এইবার যদি আপনাদের এই অপশনটা দেখায় টেলিগ্রাম বাইন্ডিং ফেল, অনেকের এই অপশনটা দেখাচ্ছে, তো আমি ওকে অপশনে একটা ক্লিক করে দিলাম। ওকে অপশনে একটা ক্লিক করার পরে আমরা এইবার কানেক্ট অপশন একটা ক্লিক দিব। সো ফ্রেন্ডস, তো এই অপশনটা দেখালে আপনারা জাস্ট কানেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমার একটু সার্ভার প্রবলেম, তো আশা করি আপনাদের সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। তো আমি আবারও মনবিক্স অ্যাপে চলে আসলাম। তো আমাদের জাস্ট এইটুকুই কাজ। আর পার ডে আপনারা চেষ্টা করবেন প্লে গেম ইয়োর অ্যাটেম্পস অপশনে ক্লিক করে, এবং এখান থেকে যে গিভওয়েটা হবে সকলে কিন্তু এইখান থেকে এটা পাবে। কিন্তু পার্টিসিপেট করার জন্য এই লাস্ট যেইটা দুইটা অপশন বললাম, টাস্ক অপশনে ক্লিক দিবেন। টাস্ক অপশন থেকে এটা 25,000 করতে হবে এবং বিনান্সটা কানেক্ট করতে হবে। তাহলে আমরা এইখান থেকে ডক্স আর্নিং করার জন্যে আমরা এলিজিবল হয়ে যাব। তো সো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে এটা বুঝতে পেরেছেন। আর মেইন যে বিষয়টা আপনাদেরকে বলি, এইটার কোনো টোকেন লিস্টেড হবে না। মনবিক্সের যেই টোকেন, কোনো টোকেন লিস্টেড হবে না। দেখেন তাদের বিনান্সের অফিসিয়াল একটা পেজে তারা নিজেরা অ্যানাউন্সমেন্ট করছে যে হ্যাপি ফ্রাইডে মনবিক্স এক্সপ্লোর রেডি আনলক অ্যামাজিং রেওয়ার্ড। তারা যে কোনো রেওয়ার্ড আপনাকে দিবে, কিন্তু তাদের কোনো টোকেন লিস্টেড হবে না। কেমন টোকেন দিবে যদি বলি, তারা আপনাকে বিএনবি টোকেন দিবে, টোন কেপারে আপনাকে কিছু বোনাস দিবে, বিনান্সে ডক্স কয়েন দিবে, ইউএসডিটি দিবে। তবে ভালো একটা বোনাস আপনারা এখান থেকে পাবেন, তবে তাদের কোনো টোকেন লিস্টেড হবে না। আশা করি এখান থেকে ভালো কিছু পাবেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।